কম এই করোনা ভাইরাস প্রাদুর্ভাবকালীন সময়ে যারা ঘরে বসে আছেন, যাদের শরীরে ঠান্ডা জনিত এবং জ্বর রয়েছে এবং তার সাথে খুসখুসি কাশি রয়েছে, তাদের জন্য বাংলাদেশে অন্যতম সুনামধন্য কোম্পানি প্রস্তুত করেছে ডেক্সপোটেন প্লাস। এটি বাংলাদেশের অন্যতম কোম্পানি স্কাফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের উৎপাদিত একটি ওষুধ। এই ওষুধটির কার্য বিবরণ আমি তুলে ধরছি। এই ওষুধটি মূলত শুষ্ক কাশি উপশম করে, শেষলা পরিষ্কার করে, সর্দি উপশম করে, নাসা বন্ধতা দূর করে। অর্থাৎ নাকের যে ঠান্ডা লাগলে আটকে যায়, নিঃশ্বাস নিতে পারা যায় না, এটা দূর করে। ওষুধটি সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। ওষুধটি তন্দ্রাচ্ছন্ন হলে গাড়ি বা যন্ত্রপাতি চালাবেন না। এই ওষুধটির সেবন মাত্রা আমি তুলে ধরছি। এই ওষুধটি রোগ নির্দেশে ইহা একটি কাশিরোধী ওষুধ বা শুষ্ক কাশি উপশম করে। সেবন মাত্রা কেবলমাত্র 12 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য 1 চামচ 5 মিলি দিনে 3 থেকে 4 বার। 6 থেকে 12 বছরের বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ অর্থাৎ 2.5 মিলি দিনে 3 থেকে 4 বার। এই সিরাপের ভিতরে একটি পরিমাপের জন্য একটি কাপ দেওয়া হয়েছে। এই কাপটি অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধটির মূল্য নির্ধারণ করা হয়েছে, প্রতিটি পেট বোতলের মূল্য 100 টাকা। অবশ্যই প্রতিটি ওষুধ কেনার আগে অবশ্যই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে ক্রয় করিবেন, নতুবা হিতে বিপরীত হতে পারে। দর্শক, আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে পুনরায় হাজির হব। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন। খোদা হাফেজ।